আহ উড়ি বাবা, অন্ধ রোবট, তুই কি দেখে যেতে পারিস না? আরে আমার কি দোষ, আপনি তো সামনে চলে এলেন। আরে তুই কি নিয়ে যাচ্ছিস? চিকেন ললিপপ? ঠিক আছে, আমি তোকে ক্ষমা করে দেবো, তুই আমাকে এই ললিপপ গুলো সব দিয়ে দে। ম্যাডাম প্লিজ এটা করবেন না। তোকে দিতে হবে না, আমি নিয়ে নিচ্ছি। এবার দেখি তুই কি করিস। ম্যাডাম ভালো হচ্ছে না কিন্তু, দিয়ে যান। না, এটা আমি খাবো। ম্যাডাম ললিপপ গুলো দিয়ে যান। আয় আয়, ধর আমাকে। আরে ম্যাডামের তো হেডফোন পড়ে গেছে, এবার দেখাচ্ছি মজা। বাহ, ললিপপটা কি সুন্দর। রোবট আমার হেডফোন নিয়ে চলে যাচ্ছে। এই রোবট, দাঁড়া দাঁড়া বলছি। কোথায় যাচ্ছিস তুই? আমার হেডফোনটা দে। কি বলছেন ম্যাডাম, আমি তো আপনার হেডফোন নিইনি। ও, দিবি না তো? যতক্ষণ আমাকে দিবি ততক্ষণ আমি তোকে ধরে রেখে দেবো। দেখি তুই কিভাবে না দিস। হেডফোন তো আমি দেব না, দেখি আপনি আমাকে কতক্ষণ ধরে রাখতে পারেন। এবার আপনারা সবাই লাইক করে দিন।